গাইস তুমি খেয়াল করলে দেখতে পারবা সবাই বলে যে আমি গেরিনার মেয়েকে বিয়ে করব, তারপর গেরিনার কাছ থেকে অনেক অনেক ডায়মন্ড আরো ভিভেস নিব। তোমরা কি আসলে জানো গেরিনার মেয়ে আছে কি না? তোমরা না জানলে সমস্যা নাই, আমি আজকে বলে দেব তোমাদের। আমি আরো বলে দেব গেরিনার মেয়ের বিয়ে হয়েছে কি হয়নি, আর গেরিনার মেয়ের বয়স কত। তোমাদের এত কিছু বলে দিচ্ছি, তোমরা তো সবাই একটা করে লাইক সাবস্ক্রাইব করে দিতে পারো। প্রথমেই বলি গেরিনার ভাই, ভিডিওটা দেখে কোনো লাভ নাই, আমি জানি না কিছুই, শুধু কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না, তাই এই ভিডিওটা বানালাম। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।